আমরাও এগিয়ে নিতে চাই এই দেশকে। সেজন্য আমাদের পেটে আহারের প্রয়োজন আছে। আমরা হলাম সেই শিক্ষক জাতি, যেই শিক্ষক জাতিকে যদি মাজলুম জাতি বলা হয় একটুও ভুল হবে না, ঠিক কিনা? এই 40 বছর যাবত বিভিন্ন সময়ে বিভিন্ন দল সরকার গঠন করেছে। এই শিক্ষকদের ভোট গ্রহণের মাধ্যমে, তাদের দায়িত্বের মাধ্যমে, ঠিক কিনা? মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচিত হওয়ার জন্য বিভিন্ন সময় আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হলো আমরা শিক্ষক জাতি হলেও আমাদের থেকে ভিনদেশী মানুষদের বেশি মায়া কান্না দেখিয়েছে পূর্বের সরকার, ঠিক কিনা? আমাদের রাখাইন রাজ্য, সেখানের কিছু মুসলমান ভাইরা আমাদের কাছে অবশ্যই অবস্থান নিয়েছে। তারা যতটুকু সুবিধা ভোগ করতেছে, এদেশের নাগরিক হয়েও আমরা তার অর্ধেক সুবিধা ভোগ করতে পারি না, ঠিক কিনা? আমাদের একটাই দাবি, যতই কষ্ট হোক আমাদের সেই কাঙ্ক্ষিত ন্যায্য দাবি শৃঙ্খলার মাধ্যমে জাতীয়করণ নিয়ে আমরা বাড়ি বেরবো, ঠিক কিনা? কারণ আলেম সমাজ হলো যুগের শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক শিক্ষিকা হলো যুগের শ্রেষ্ঠ সন্তান। এই শ্রেষ্ঠ সন্তানরা না খেয়ে মরে যাবে, এটা কখনো মানবতাহীন ছাড়া, এগুলো আর কোনো পাষাণ ছাড়া কারোর দ্বারা সম্ভব নয়। আমি বিশ্বাস করি এই 5 আগস্টের গণঅভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস স্যার সহ বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্ব পালন করছে, সকলের সর্বোচ্চ সহযোগিতা কামনা করি আমরা। কারণ মীর মুগ্ধ, আবু সাঈদ সহ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে আমরা কলঙ্কিত হতে দিতে পারি না। এই জন্য দেশকে যদি ঢেলে সাজাতে হয়, উন্নত দেশে রূপান্তর করতে হয়, নিঃসন্দেহে প্রাথমিক স্তর ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওকরণ নয়, জাতীয়করণ ছাড়া অন্য কোনো পথ নাই, থাকতে পারে না। সংগ্রামী ভাইরা আমার, আপনাদের ধৈর্যের পরিচয় দিয়েছেন, আর একটু ধৈর্যের পরিচয় দেন। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রশাসনের বিভিন্ন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের অল্প সংখ্যক শিক্ষক এখানে উপস্থিত হয়েছে, আমাদের অনেক শিক্ষক বাড়ি রয়েছে। আমরা চাই না এই দেশের ভিতর একটা অশান্তি বেঁধে যায়। আমরা হলাম ক্লিন মিজাজের লোক। আমরা চাই শান্তিপূর্ণভাবে কর্মসূচির মাধ্যমে আমাদের দাবিটা আদায় হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি এখন যারা প্রশাসনে আছে সকলেই চায় এই দেশকে এগিয়ে নিয়ে যেতে। তারই ধারাবাহিকতায় আমরাও এগিয়ে নিতে চাই এই দেশকে। সেজন্য আমাদের পেটে আহারের প্রয়োজন আছে, আমাদের হক কথা বলার জন্য, আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য শক্তির প্রয়োজন আছে।